নমস্কার, ওয়েলকাম টু এমজিএস টেক ওয়ার্ল্ড। এমজিএস টেক ওয়ার্ল্ড আপনি পেয়ে যাচ্ছেন 365 দিন কিছু না কিছু ভাইরাল পিসির ধামাকাদার অফার। আপনি ভাইরাল পিসির ধামাকাদার অফার পেয়ে যাবেন শুধুমাত্র এমজিএস টেক ওয়ার্ল্ড। ভাইরাল পিসিটার মাত্র দাম হচ্ছে 7,999 টাকা। ভাইরাল পিসিটার মধ্যে আপনি কি পাচ্ছেন? এর মধ্যে আপনি পেবেন মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, ফ্যান, এসএসডি, ক্যাবিনেট, এসএমএস, মনিটর, কিবোর্ড, মাউস। তো আপনি 7,999 টাকার মধ্যে ভাইরাল পিসির কি কনফিগারেশন পাচ্ছেন সেটা একটু আপনাদের বলে দিই। আপনি পেয়ে যাচ্ছেন একটা H61 মাদারবোর্ড, প্রসেসর থাকছে ডুয়েল কোর না, এর মধ্যে আপনি পেয়ে যাবেন i3 সেকেন্ড জেনারেশন একটা প্রসেসর, একটা সিপিইউ, ফ্যান পেয়ে যাবেন, একটা 128 জিবি এসএসডি, র্যাম পেয়ে যাবেন একটা 4 জিবি DDR3, একটা নর্মাল এসএমপিএস, একটা নর্মাল ক্যাবিনেট পেয়ে যাবেন। আর এর সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা নর্মাল কিবোর্ড, মাউস, 15.4 ইঞ্চি মনিটর পেয়ে যাবেন আপনি। তো এই 7,999 টাকার বিনিময়ে যে ভাইরাল পিসিটা গ্র্যাব করার জন্য এক্ষুনি নিচে নাম্বারে কল করে নেবেন। নমস্কার।